হ্যালো গাইস, চলো আজ আবার আমরা একটু ঘুরে আসি। আজকে আমাদের ডেস্টিনেশন ওয়ান অফ দ্য হাইয়েস্ট ওয়াটারফল ইন দ্য নর্থ বেঙ্গল, ছাঙ্গে ওয়াটারফল, যেটা কোলাখাম ক্রস করে যেতে হয়। আর শিলিগুড়ি থেকে কোলাখামের দূরত্ব 120 কিলোমিটার। গরুবাথান এবং এই পিকনিক স্পট পাপড়খেতি ক্রস করে আমরা লাভার দিকে এগিয়ে যাচ্ছি। তো যারা ভাবছো পাহাড়ে এসে একদিন কাটাবে, তারা অবশ্যই কোলাখাম প্লেসটি ভিজিট করতে পারো। আমি কিছু হোটেলের নাম্বার ডিসক্রিপশন দিয়েছি, তোমরা দেখে নেবে। সেখানে একদিন থেকে শেয়ার করে তোমরা ছাঙ্গি ওয়াটারফল ট্র্যাক করে আসতে পারো। শিলিগুড়ি থেকে কোলাখাম আসতে শেয়ার করে 4 থেকে 4,500 টাকা ভাড়া নেবে। এই পাইন বনগুলো দেখে আমার সেই কার্শিয়াংয়ের ডাউহিলের কথা মনে পড়ে যায়। সেটাও এক রোমাঞ্চকর ট্র্যাক ছিল। এই হলো দূর থেকে দেখা সেই ছোট লাভা শহরটি। লাভা রাস্তায় এদিক দিয়ে আসতে হবে, শিলিগুড়ি থেকে গিয়ে ঠিক এদিক দিয়ে চলে যাবে লাভা। এদিকটা না গিয়ে আমরা ঢুকে যাব এখন ডান দিকে কোলাখাম। মাইলস্টোনে লেখাই আছে 8 কিলোমিটার এখান থেকে, অ্যান্ড ছাঙ্গে 14 কিলোমিটার সামথিং হবে। ঢোকার সময় এন্ট্রি করতে হবে, নাম লিখতে হবে, গাড়ির নাম্বার নেবে, রুলস আছে। এটা করে নিয়ে তারপর আমরা আগাচ্ছিলাম, তখনই ওখানকার যে গার্ডটা আছে আমাদের ডাকলো, অ্যান্ড উনি এই টিকিটটা দিতে ভুলে গেছে। এই টিকিটটা আমরা ভাবছিলাম 20 টাকা হবে, বাট এখানে হচ্ছে 120 টাকা। তো যেটা দেখে একটু মনে কষ্ট লাগলো। 120 টাকা সেরকম ব্যাপার নেই, এরকম টিকিট দেবে, এটা ডেট লেখা থাকবে, এটা অবশ্যই নেবে, না তো সামনে গিয়ে তোমাদের আবার। তো মাঝখানে কাজ হচ্ছে, জন্য আমাদের বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমাদের পেছনে আরেকটা গাড়ি দাঁড়িয়েছে, ওরা আবার উপরে উঠে ফটোশ্যুট করছে। যাই হোক, তো আমরা দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। লাভা থেকে কোলাখামের রাস্তাটা খুবই খারাপ রয়েছে, খুব সাবধানে ড্রাইভ করতে হবে। এটা হচ্ছে ন্যাওড়া ভ্যালি ফরেস্ট ক্যাম্প। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া ঢোকা বারণ রয়েছে। এই রাস্তা ধরে আসছি আমরা। কিছুটা আমরা এদিকেও চলে গিয়েছিলাম, আমি জানি না উপরে কী আছে। তারপর উপরে জিজ্ঞাসা করার পর আবার ব্যাক করতে হয়েছে। এই সেই ছাঙ্গি ওয়াটারফল, তোমাদের আমি পয়েন্টটা দেখাচ্ছি। এটা পয়েন্ট, এদিক দিয়ে নামতে হবে। বাইক রাখলে এখানে রাখতে হবে, গাড়ি আশেপাশে রাখার জায়গা আছে, অনেকেই রেখেছে এখানে। এই একটা ছোট্ট রেস্টুরেন্ট টাইপের আছে, আর এখানে আমরা ওই অর্ডার করেছি, একজন খাচ্ছে, ওই ওয়াই অর্ডার করেছি। আমরা খেয়ে দিয়ে এদিক দিয়ে বেরোবো। দেখা আমরা নামলাম, অ্যান্ড এভাবে করে আমরা আগাচ্ছি। নিচে তোমরা আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ, এখানে অনেক বসার জায়গা রয়েছে। যারা হাঁটতে হাঁটতে হাঁপসে যাবে, তারা এখানে একটু রেস্ট করে তারপরে আবার উঠবে উপরে। দেখো, হাত ধরে ধরে একটা কাপল উঠছে। ওঠাটা খুবই চাপের বিষয় হয়ে যায়, নামাটা অনেকটাই ইজি, কিন্তু নামাতে রিস্ক বেশি। আমি সবসময় বলে থাকি তোমাদের, নামার সময়টা সাবধানে নামতে হয়। ওখানে দেখো সবাই নামছে এভাবে করে। এই রাস্তা দিয়ে যেতে হবে, ঘুরে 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 ওদিক দিয়ে নামতে হবে। অনেকটাই, প্রায় 1.5 কিলোমিটার ট্র্যাক করতে হবে। ওই যে দেখতে পাচ্ছ, ওটা রিভার বেড আর কি ওটা। আর ফলসটা যত সম্ভব এই সাইডে হবে, কারণ আওয়াজটা এদিক থেকেই আসছে। কি অবস্থা ল্যান্ডস্লাইডের জন্য। যেমন এদিকে খুব মনোরম পরিবেশও রয়েছে, তেমন লাইফ রিস্কও রয়েছে, যখন তখন যেটা সেটা হয়ে যেতে পারে। বাট সেটাকে উপেক্ষা করে মানুষ এখানে অনেক স্ট্রাগল করে বেঁচে থাকে। कौन हो आप, कहाँ जाओगे? मैं हेलो हेलो, আমাকে ও পাত্তাই দিচ্ছিল না। आप लोग जाओगे हमारे साथ फॉल्स में? मैं हेलो। যাই হোক, ওদেরকে খেপিয়ে লাভ নেই, আমরা আবার এগিয়ে যাই। ফলসের রাস্তাটা পাহাড় কেটে বানানো হয়েছে, তাই খুব স্টিপ, এই জন্য খুব সাবধানে আমাদের এগোতে হচ্ছে। সো অ্যাট লাস্ট উই রিচড আওয়ার ডেস্টিনেশন, দ্য ছাঙ্গে ওয়াটারফল। না না, এগুলো বৃষ্টি নয়, প্রচণ্ড স্রোতের ফলে হাওয়া হয়ে জলের ফোঁটাগুলো বৃষ্টির রূপ নিয়েছে। এই সুন্দর মুগ্ধ পরিবেশকে স্বচ্ছ রাখা আমাদেরই কর্তব্য, তাই ইউজ মি। এই ছাঙ্গে ওয়াটারফলের হাইট সি লেভেল থেকে নিয়ার বাই 6,500 ফিট। দৃশ্যটি দেখে মনে হচ্ছে কেউ যেন ক্যানভাসে তুলি দিয়ে এঁকেছে। যতই দেখা যায়, মন যেন আর ভরে না। তো আমরা নামার পথে একটু দাঁড়ালাম, কিছুক্ষণ আগালে পরে লাভা ঢুকবো আমরা।
তো আমরা এখনও কোলাখামের আন্ডারেই আছি। ক্রস করে হয়তো লাভা মনস্ট্রিতে ঢুকতেও পারি, না ঢুকতে পারি, কারণ অনেকটাই বেজে গেছে। আবার বাড়ি যেতে হবে, 7টা তো অলরেডি বেজেই যাবে। আমার পেছনে যে ফার্ন গাছগুলো আছে ওটার জন্য আর খুব ভালো লাগছে। আমার গায়ে হয়তো মেঘ আসছে, লাগছে একটু একটু, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু খালি চোখে সেটা অবশ্যই বোঝা যাবে, ক্যামেরা নাও ধরা পড়তে পারে। দেখতে পাচ্ছ ওই সাইডগুলো, প্রত্যেকটা পাইন বনের মাথাগুলো একদম মেঘে ঢেকে গেছে। ওটার জন্যই এই জায়গাটাতে আরও দাঁড়ানো। সত্যি বলছি, আজকের দিনটা খুব ভালো কাটলো। চারিদিক সাদায় ভরা, আমরা মেঘ ছিঁড়ে এগিয়ে যাচ্ছি। এই গরমকে কাটিয়ে তোলার একমাত্র উপায় হচ্ছে পাহাড়। শরীর মন দুটোকেই শীতল করে। কিছুটা নেমে আমরা আবার দাঁড়িয়ে পড়লাম মোমো খেতে, কারণ পাহাড়ে আসবার মোমো খাবো না সেটা তো হয় না। এই খোলা আকাশের নিচে সারি সারি পাহাড় দেখে গরম স্যুপ খাওয়ার মজাটাই বেশ। তো অবশেষে বৃষ্টি আমাদের ধরেই ফেললো, তো আজ ভিজে ভিজেই বাড়ি যাওয়া হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘোরো ফেরো এবং মজায় থেকো, কারণ সময় চলে গেলে আর খুঁজে পাওয়া যায় না। সো এনজয় ইয়োর লাইফ।